আর ভক্ত হচ্ছে সালাম শাহ। হাজার হাজার মানুষ গুরুর দরবারে গিয়া গুরুকে নজরানা দিতে আছে, 50,000, 20,000, 10,000 এরকম করে অনেক টাকা। তা কালাশায় যাইয়া কালাশার ভক্ত সালাম যাইয়া খাড়াইয়া হাত জোর করে দাঁড়ায় রয়েছে। তো কত মানুষে কত টাকা টোকা দেয়, কেউ কোনো কিছু কয় না। সালামের মুখের দিক চাইয়া কইতে আসছে, পিসাবে বাজান তুই আমার দিকে এরকম ফেল ফেলাইয়া তাকায় রয়েছিস কে? কয় বাজান আমি তোমার দিকে এই জন্যই তাকায় রয়েছি, কারণ তোমার দরবারে যারা আসে তারা তো হাজার হাজার কোটি টাকার মালিক, তাদের তো টাকা আছে, তোমারে টাকা দেয়, কিন্তু আমি অত বাগা, আমার তো কোনো কিছুই নাই যে আমি আমার বাড়িতে তোমাকে দাওয়াত করে নেব। কয় আমি গেলে কি তুই খুশি? কয় বাজান তুমি যদি আমার বাড়িতে পাড়া দাও তবে আমি খুশি। হঠাৎ করে কয়দিন পর বিশাল এক পাংশি নৌকা নিয়ে সালামের বাড়ি গিয়ে দাঁড়াইছে। উড়ানের মধ্যে সালামরে ডাক দিছে। সালাম পাগলের মতন হইয়া মুর্শিদের কাছে গিয়া পাগল হয়ে গেছে, আমার দীনবন্ধু আমার বাড়িতে আইছে। বাজান তোমারে কোথায় আমি বসতে দেব? আমার তো এমন কোনো জায়গা নাই যে আমি তোমার ওই জায়গাটায় বসতে দেব। কালাসারে একটা পাটি বিছায় বসাইছে। কয় কালা রে, সালাম রে, এই যে বড় ঘরটা, এই ঘরটা কার রে বাবা? কয় বাবা আমি যখন তোমার ওই চরণে দিয়ে দিছি, এই ঘরটা আমার না, এই ঘরটা হচ্ছে তোমার। কয় তাইলে এই ঘরটা ভাইয়া আমার নৌকার মধ্যে উঠায় দে। এরা টোকা রাখো বাবা। ঘরটা কল লগে লগে ভাইয়া উঠাই দিচ্ছে। কয় সালাম তোর গরুর ঘরে এই গরু কয়টা কার রে? কয় বাজান এই গরু কয়টাও আমার না, এই গরু কয়টাও তোমার। কয় তাইলে গরু কয়টারও নৌকার মধ্যে উঠা। কয় তোর পাশে যে সুন্দর একটা স্ত্রী, এইটা কার? কয় বাবা আমি যখন তোমার ওই চরণের দাসী হইয়া গেছি, আমার বলতে কি আর আমি আছি? রজ্জব দেওয়ান বলে সখী গো প্রেমে চাই না, প্রেমে চাই না রাজার গোরা মনে ভেবেছি তোমার ওই চরণে দাসী হইয়া গো আমি কি আর আমার আছি? এইটাও তোমার। কয় তাইলে যে তোর পুত্র পরিজন এগুলা কার? কয় বাজান এগুলাও তোমার। কয় তাইলে এগুলারও নৌকায় উঠা। নৌকায় যখন উঠাইছে সব কিছু নিয়ে নৌকাটা ছাইরা দিছে। ছোট নৌকাটা যখন ছাইরা দিছে, সালাম পাগলের মতন হইয়া নদীর পারে দৌড়ায় আর গান গায়, আজীবন নিদা নেব দিয়া নাকি
দয়াল চা বড় নিদানে রিহিয়া কামিতি রহিলা কোথা দয়াল চা এক ভক্ত কয় বাবা দেখো সালাম কেমনে দৌড়ায়, কয় দৌড়ায় কেমন সব কিছু নিয়ে এসে দেখা, কয় তা তো জানি না, তা তো তুমি জানো। কয় তাইলে নৌকাটারে আবার ভিড়া, নৌকাটারে যখন ভিড়াইছে গুরুজিয়া সালাম রে কয় সালাম আমি যে তোর বাড়ি ঘর নিয়ে গেছি তুই এই জন্য কান্দোস? কয় না। কয় তাইলে কান্দোস কে? তোর স্ত্রী পুত্র গরু বাছুর নিয়ে গেছে এই লেগে কান্দ? কয় না আওয়াজ আমি এই লেগে কান্দি না। কয় তাইলে কান্দোস কে? কয় বাবা তোমার নৌকায় আমার ঘরের জায়গা হইল রে, আমার গরুর জায়গা হইল, তোমার নৌকায় আমার স্ত্রীর জায়গা হইল, আমার পুত্রের জায়গা হইল, কিন্তু আমার জায়গা হইল না। আমার জায়গা হইল না। বাবা তোমার নৌকার মধ্যে আমার ঘরের জায়গা হলো, আমার সামান্য গরুটার জায়গা হলো, কিন্তু আমার এই হতভাগার জায়গাটা তোমার হইল না। কয় বাজান তোরে আমি একদিন খবর দেব নি, তুই আসিস, তোরে নিয়ে আমি সফরে যাব। কয়েকদিন পরেই হঠাৎ একটা চিঠি আইছে, সালাম দরবার থেকে বাবাই তোমারে কইছে বাবাই সফরে যাইব, যদি তোমার সময় হয় তুমি চিঠি মতন দরবারে হিসাব। সালাম পাগলের হাল হয়ে গেছে, যেদিন চিঠি দিছে ওদিন আর সালাম যায় না। ওই আর পরের দিন দৌড়াদৌড়ি করে যায় দেখে সালামের দিনও বন্ধু জগতে না। সালামে একটা চিৎকার দিয়া কয় বাবা তুমি যে এই সফরে যাইবা, যদি আমি বুঝতাম তবে এই জিনিস আমি তো মিস করতাম না, কারণ এর মতো রহমতি সফর পৃথিবীতে হয় না। আর কি হবে তাও আমি জানি না। কথাটা কেন কইলাম? এই জন্য কথাটা কইলাম, রাসেল ভাই তার ভাইয়েরা এখন আমি মনে করি এই বাড়ির দেখশন রাসেলের উপর। আচ্ছা রাসেল যদি জানতো ওর বাবা ওর এমনি ফাঁকি দিয়ে যাইব, আমার মনে হয় সবকিছু বিক্রি কইরাও তার বাবারে রাখার জন্য চেষ্টা করে। বড় ভাই হচ্ছে বাবার সমতুল্য,
দুই ভাই রাস্তা দিয়ে যায়, ছোট ভাই জিগায়, ভাইরে পৃথিবীতে সবচেয়ে কষ্টের জিনিস কি তুমি বলতে পারো? বড় ভাই কয়, পৃথিবীতে সবচেয়ে কষ্টের জিনিস হচ্ছে জগতের মধ্যে কেউ থাকতে যদি বাবা মায়ের লাশ কাঁধে করে কবরের মধ্যে শোয়া দেওয়া হয়, তবে এর থেকে ভারী কষ্টের জিনিস আর জগতের মধ্যে কিছু না। ছোট ভাই বড় ভাইরে থাবা দিয়ে কয়, ভাই পৃথিবীতে সবচেয়ে কষ্ট হচ্ছে এই যে তুমি আর আমি দুইটা ভাই রাস্তা দিয়ে হাইটা যাইতাছি, যদি তুমি আমার বড় ভাই আমারে যাইরা চইলা যাও, তবে পৃথিবীতে এর থেকে বড় কষ্ট আর কিছু নাই। জগতে এমন একটা জিনিস যে হারায় সে বুঝে হারানোর কি জ্বালা, জোরের ভাই হারানোর জ্বালাটা বুঝে রে, যে হারানোর যন্ত্রণা। সেখান থেকে কবি কি বলে, তুমি দেখা কোথায় রইলা রে জাদুরালি রসলে ওরে তুমি দেও না কথা বাগানো হলো আরি হলে কোথায় রহিলা রে কোথায় রহিলা রে আশার প্রাণে চাইয়া রে চাইয়া আনোয়ার শাহ তোমার ভক্তের আয়ু বেলা যাই রে ডুবি, ওরে বাজানা আশার চাহিয়া রে ওরে বাজানা আয়ু বেলা যাই ডুবি, আশার প্রাণে আরে চাইয়া রে চাইয়া ওরে লিখন্ত মামুনের আয়ু বেলা
ওরে তুমি দেও না এতিমা নয়র গেলা ওরে সাদের চা এতিম বানায়ার গেলা দয়াল মোহবা ওরে বাজারে এতিমা নয়ন গেলা ওর সাদের আলী পাগল বানায়ার গেলা ওরে বাজান তুমি বহনের আলোর সাকে উলাই রে এইয়া পোনা রে ওরে দয়াল তুমি ওরে দয়াল রে আয়ো রে ওরে দয়াল তুমি নাইকা মাতা নাইকার পিতা আমার তুমি বিনে কেউ বোঝে না ব্যথা নাইকার পিতা ওরে বাজার তুমি নাইকা মাতা নাইকার পিতা আনোয়ার শাহ তুমি বিনে ভক্তের কেউ বোঝে না ব্যথা দয়াল মুর্শিদ কোথায় রইলা রে মুর্শিদ
রহিয়া রে আমার বাজান তোমার বাড়ি আমার বাড়ি ওরে সাদের আলী মধ্যে মায়ার বেহেরা বাজার তোমার বাড়ি আমার বাড়ি ওরে বাজার বলতে মায়ার বেহেরা আরে আমি হাজরা লাইয়া চাইয়া আরে দেখিরে আমার ছায়া আমার অপার তোরা রে বলে আমি হাজরা চাইয়া দেখিবা জানা আমারে অপার তোরা রে আমি হাজরা লাইয়া চাইয়া দেখিরে প্রাণের মুর্শিদ আমার অপার তোরা রে কোথায় রহিলা হৃদয়ালামা এই দামি কোথায় রহিলা রে আমারে কোথায় রহিলা রে আমারে তুমি দেখা দাও না কথা কওনা রে প্রাণের বাজানা ভুলা আজা রহিয়া রে ওরে তুমি দেও না কথা বাজানা বলা আজানিয়া রে ওরে কোথায় রহিলা রে আমারে ওরে কোথায় রহিলা রে আমার ঘরে জ্বালা বাইরে জ্বালারিয়া দেওয়ার সাজালা আইতে দিলে রে কোথায় রহিলা রে আমারে ওরে কোথায় রহিলা রে ওরে আমি যেদিন হইতে তোমায় দয়া হইয়াছি জিয়ান্তের মরা তোমায় রে ওরে বাজান মরণ আমার যেদিন হইতে তোমায় রে ওরে দরদ মরণ আমার ওরে আমি বাঁচি না তোমারে ছাড়া রে দয়াল মুর্শিদ দেখি না আয়া শিয়া রে কোথায় রইলা রে দয়াল আমারে কোথায় রইলা রে
চন্দ্রমুখ চন্দ্রমুখ বাজান আমার বাজে না রামর দয়াল জন্ম দাঁড়াও হে দাঁড়াও দাঁড়াও ও দয়াল হেরি চন্দ্র মুখ দাঁড়াও দাঁড়াও সদরালি হেরি চন্দ্র মুখ চন্দ্রমুখ চন্দ্রমুখ না তোমার রাসেলের বাঁচে না রাহানো রে দয়াল জন্ম দাঁড়াও হে দাঁড়াও দাঁড়াও ও হারে দয়াল হেরি চন্দ্র মুখ ও চন্দ্র মুখ ওরে আমার বাঁচে না রাহানো রে দয়াল আরে বাঁচে না রাহানো রে দয়াল তুই দাঁড়া রমতন বাটা কিসের হলুদ বাটা কিসের আমার রমতন বারণ সদরালি কিসের হলুদ বাটা কিসেরা রান্দন ভারণ দয়া কিসের হলুদ বাটা কিসেরা রান্দন ভারণ দয়া কিসের হলুদ বাটা দুঃখের জলে চোখের জলে চোখের জলে ভাই সঙ্গে লড়িয়া সাদের বাজান হলুদ পাতা পাতার দয়াল জন্ম
ও চন্দ্র মুখ বইরা যেই ডাল ধরি সেই ডাল ভাঙা যায় চোখে বইরা যেই ডাল ধরি সেই ডাল ভাঙা যায় তুমি ছাড়া তুমি তুমি ছাড়া এই জগতের ওরে বাজার কেহ নাইয়া মাররে দয়াল জন্ম দাঁড়াও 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 আনোয়ার হেরি চন্দ্র মুখ দাঁড়াও দাঁড়াও ও দয়াল চাঁদ হেরি ও চন্দ্র মুখ না দেখি মেরে ওরে আমার বাঁচে রে দয়াল রে বাঁচে না রে ভক্তের ব্যথা অন্য বোঝে না আমার অনর্ষা বোঝে ভক্তের দরদ রে বাজা অন্য তবু যে না আনোয়ার সাবিনে আমার আনোয়ার সাবিনে ওরে রাসূল তো এই ভুবনের দাদা ওরে ভাই তোর কেহ নায়া সোনার দয়াল জন্ম দাঁড়াও দাঁড়াও ও
বাজান বাহাকে না তো গানো দয়াল কামলো দাঁড়া। আমি আরেকটি গান করব।